নমস্কার, আনন্দ বার্তায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি লগ্নচিতা। বিস্তারিত খবরের চাওয়ার আগে শুরুতেই চোখ রাখবো আজকের নিউজ হেডলাইন্সে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে 36তম সমাবর্তন অনুষ্ঠান সম্পন্ন হলো শুক্রবার। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে সেরা ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। বাৎসরিক পুরস্কার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো শেহারা বাজার রহমানিয়া আলামিন মিশনে। ওয়ার্ল্ড এইডস ডেকে সামনে রেখে শুক্রবার বর্ধমান কার্জন গেট সংলগ্ন এলাকায় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ক্যাম্প করা হয়। নাপাড়া ইলাম বাজারের ঘুরিসাতে শেখ মনিরুল নামে বছর ২৪ এক যুবককে হত্যার অভিযোগ উঠল। বর্ধমানের বোরহাট থেকে টিকরহাটগামী রাস্তায় পরিত্যক্ত অগ্নিদগ্ধ এক মোটরবাইককে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শুক্রবার ভোরে। পৌর উৎসবকে সামনে রেখে বর্ধমান পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে আন্তঃওয়ার্ড ফুটবল প্রতিযোগিতা। চলে আসছে বিস্তারিত খবরে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের 36তম সমাবর্তন অনুষ্ঠান সম্পন্ন হলো শুক্রবার। সংস্কৃতির লোকমঞ্চে অনুষ্ঠিত হয় এদিনের এই কর্মসূচি। রাজ্যের রাজ্যপাল, শিক্ষামন্ত্রী সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতির মাধ্যমে সমগ্র পরিকল্পনা বাস্তবায়িত হয়। আমাদের রোবিং রুমে একবার নিয়ে যেতে হবে এই সামনে। সংবর্ধিত করতে বিনম্র অনুরোধ করছি। Chancellor, the Honourable Chief Guest, the Honourable Vice Chancellor, the Pro Vice Chancellor and the members of the court and the Executive Council led by the Registrar enters the Convocation Hall. We request you to please stand and greet the members of the ceremonial procession. Bishwabidyalayer Manoniyo Acharjo, Manoniyo Mukhyo Otithi, Upacharjo, Shoho Upacharjo ebong Sanshad o Karma Samitir Sodossho Brindo niye gothito আনুষ্ঠানিক শোভাযাত্রা সমাবর্তন সভাকক্ষে প্রবেশ করছে। All faculty members, staff members and my dear students, ladies, this journey and at the end with all my colleagues in the director office, I think lastly flexible and accommodating, make the best of what life has given you. But one thing I underline, I urge you again that whatever প্রথমে নিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠান সম্পন্ন হলো শুক্রবার। রীতিনীতি মেনে চলে এদিনের এই অনুষ্ঠান। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে 36তম সমাবর্তন অনুষ্ঠান ঘিরে আয়োজকদের মধ্যে তৎপরতা ফুটে ওঠে। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে সূচনা হয় এদিনের এই কর্মসূচি। Mr. Chitotos Mukherjee, Honorable Former Chief Justice of Calcutta High Court and Bombay High Court. Respected Srimati Hoimanti Shukla, eminent singer. Respected Dr. Nishingo Prasad Bhaduri, eminent writer and recipients of honoris causa BSc. Respected Professor Swami Bhatt. Minister, for launching all these new schemes which will definitely contribute to the development of higher education in West Bengal. The models of foreign universities,
He insisted on the fusion of the East and the West, the indigenous and the foreign. He made it clear that the educational institutes we prosper. Recipients of honorary scholar degree, Dr. Narasimha Prasad Bhaduri ji, Honorable Justice Chittatosh Mukherjee, and recipients of honorary scholar DSC degrees, Professor Dr. Sameer Bhattacharya ji, Professor Dr. Kamalaksha Nag ji, the Vice Chancellor of the University, Professor Nimai Chandra Saha, the Pro Vice Chancellor, Dr. Sarosi Mohan Dan, Registrar Dr. Dev Kumar Panja, members of the court and council, learned members of the faculty, distinguished guests, recipients of various medals and degrees, dear students, the invited. এবং আমি একটা কথা বলতে চাই, উনি ত্রিপাঠী জি, আমি শুক্লা, কিন্তু আমরা মনে প্রাণে ভীষণ ভাবে বাঙালি। আমি জানি না উনি ঈশ্বর হে ঈশ্বরীয় বরদান স্বরূপে স্বয়ং বসে ভগবান গানি সর্বশ্রেষ্ঠ সাধনা লাগে না vested in me as the Chancellor of this university. I do hereby confer on Professor Kamalaksha Nag the degree of Doctor of Science Honorary Scholar, and I hope that the tie of your esteemed self with this university, which is being established today, will continue for years to come for the benefit of the academic community of this temple of learning. We can DSC degrees. Haimanti Shukla, Dr. Narasimha Prasad Bhaduri, Sri Chittatosh Mukherjee, Sameer Bhattacharya, and Kamalaksha Nag. The Vice Chancellor, Professor Nimai Chandra Saha, Pro Vice Chancellor, members of the court, female students in the PG departments of the university. The increase indicates the increasing reach. পশ্চিমবঙ্গের রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী, রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, বিশিষ্ট সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা, কলকাতা ও বোম্বে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি চিত্ততোষ মুখোপাধ্যায়, সাংসদ ডক্টর মমতাজ সংঘমিতা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিমাই চন্দ্র সাহা, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আধিকারিক ও কর্মীবৃন্দ, জেলা শাসক অনুরাগ শ্রীবাস্তব, জেলা আরাধ্যক্ষ কুনার আগরওয়াল সহ পুরস্কার প্রাপকরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আগত প্রতিনিধিবৃন্দ অনুষ্ঠান মঞ্চে নিজেদের মন্তব্য তুলে ধরেন। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিজস্ব সভাগৃহ থাকা সত্ত্বেও এদিনের অনুষ্ঠান সংস্কৃতি লোকমঞ্চে অনুষ্ঠিত হওয়া ঘিরে ওয়াকিবহল মহলে গুঞ্জন শুরু হয়েছে। বর্ধমান থেকে পার্থ মজুমদার ও আশিস ব্যানার্জির রিপোর্ট, আনন্দবার্তা। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে সেরা ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের 36তম সমাবর্তন অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়। পুরস্কার হাতে পেয়ে চোখে মুখে খুশি ফুটে ওঠে পুরস্কার প্রাপকদের। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের 36তম সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো শুক্রবার। এদিন বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যোগ্য শিক্ষার্থীদের সম্মান প্রদান করা হয়। এর পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এদিন ডিলিট উপাধি প্রদান করা হয় সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা, লেখক নৃসিংহ প্রসাদ ভাদুরী, কলকাতা ও বোম্বে উচ্চ আদালতের প্রাক্তন প্রধান বিচারপতি চিত্ততোষ মুখোপাধ্যায়কে।
for the benefit of the academic community of this temple of learning. Doctor of Literature, Honoris Causa, I hope that a tie of your esteemed self with this university, which is being established today, will continue for years to come for the benefit of the academic community of this temple of learning. Of your esteemed self with this university, which is being established today, will continue for years to come for the benefit of the academic community of this temple of learning. Mention of his remarkable contribution in the area of inorganic. Thanks for being late. বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিশিষ্ট চিত্র অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়কে ডিলিট উপাধি প্রদান করার পরিকল্পনা গৃহীত হলেও অনুষ্ঠান মঞ্চে অনুপস্থিত ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ডিএসসি সম্মানে ভূষিত করা হয় অধ্যাপক সমীর ভট্টাচার্য এবং অধ্যাপক কমলাক্ষ নাকে। বাংলা, সংস্কৃত, ইংরাজি, হিন্দি, ব্যবসায়িক প্রশাসন, অর্থনীতি, দর্শন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাণিজ্য, আইন, গ্রন্থাগার ও তথ্য বিষয়ক বিজ্ঞান, পর্যটন বিষয়ক ব্যবস্থাপনা, জনসংযোগ, শিক্ষা, শারীর শিক্ষা, সমাজবিজ্ঞান, উর্দু, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, ভূগোল, গণিত, পরিবেশ বিষয়ক বিজ্ঞানবিদ্যা, জৈব প্রযুক্তিবিদ্যা, অণুজীববিদ্যা, পরিগণন বিজ্ঞানবিদ্যা, সংরক্ষণ বিষয়ক জীববিদ্যা, পরিসংখ্যানবিদ্যা প্রভৃতি বিষয়ের উপর ছাত্রছাত্রীদের পিএইচডি প্রদান করা হয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। পুরস্কার পাওয়ায় চোখে মুখে খুশির ছাপ ফুটে ওঠে পুরস্কার প্রাপকদের। বর্ধমান থেকে পার্থ মজুমদার ও আশিস ব্যানার্জির রিপোর্ট, আনন্দবার্তা। নজর রাখবো পরবর্তী খবরে। বাৎসরিক পুরস্কার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো শেহারাবাজার রহমানিয়া আলামিন মিশনে। প্রতি ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয়। কর্মসূচি ঘিরে আয়োজকদের মধ্যে তৎপরতা ফুটে ওঠে। শেহারাবাজার রহমানিয়া আলামিন মিশনের বাৎসরিক পুরস্কার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো বুধবার। এদিনের এই কর্মসূচিটি গড়ে ওঠে শেহারাবাজারের মদিনাবাগের মিশনের ক্যাম্পাসে। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের হাতে এদিন পুরস্কার প্রদান করা হয়। প্রতি ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে এদিন পুরস্কার দেওয়া হয়। ট্রাস্টের সম্পাদক, সভাপতি, মিশনের কর্মকর্তারা, প্রাক্তন পুলিশ অফিসার সহ অনেকেই এদিনের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পুরস্কার পাওয়ায় খুশি ছাত্ররা। আগে শেয়ারবাজার রহমানিয়া আলামিন মিশনে বাৎসরিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান
করা হলো। এখানে যারা এর আগের বছরে যারা বিভিন্ন ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং স্পোর্টসে যারা লং জাম্প হাই জাম্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে স্পোর্টস হয়েছে তারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং কম্পিউটারে যারা ভালো নাম্বার পেয়েছে বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে পুরস্কৃত করা হলো। এখানে প্রায় প্রতিটি ক্লাসে তিনজন করে মোটামুটি প্রায় একশো জন স্টুডেন্টকে পুরস্কৃত করা হলো। কারা উপস্থিত ছিলেন এখানে? উপস্থিত ছিলেন আমাদের শেয়ারবাজার রহমান ওয়েলফেয়ার ট্রাস্টের ট্রাস্ট এবং মিশনের সম্পাদক হাজি মোল্লা কুতুবুদ্দিন সাহেব, সভাপতি হাজি বদরুল আলম সাহেব, আমাদের এখানে স্থানীয় ফাঁড়ির বড়বাবু পঙ্কজ নস্কর, প্রাক্তন পুলিশ অফিসার সুকুমার সেন ছাড়া আরও মিশনের যারা কর্মকর্তা তারা উপস্থিত ছিলেন, শিক্ষকরা উপস্থিত ছিলেন। কর্মসূচি ফলপ্রসূ করার লক্ষ্যে মিশন কমিটির তৎপরতা ফুটে ওঠে। শিহাড়া বাজার থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, আনন্দ বার্তা। ফিরে এলাম বিরতির পর। ওয়ার্ল্ড এইডস ডে কে সামনে রেখে শুক্রবার বর্ধমান কার্জন গেট সংলগ্ন এলাকায় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ক্যাম্প করা হয়। বিভিন্ন পদ্ধতিতে এইডস সম্পর্কে মানুষকে সচেতন করা হয়, পাশাপাশি প্রতিকারের উপায় সম্পর্কে মানুষকে অবগত করানো হয়। পয়লা ডিসেম্বর ওয়ার্ল্ড এইডস ডে গোটা বিশ্বের পাশাপাশি দেশ তথা জেলা জুড়ে পালিত হলো ওয়ার্ল্ড এইডস ডে। শুক্রবার প্রতি বছরের ন্যায় এবছরও একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ওয়ার্ল্ড এইডস ডে পালন করা হয়। এদিন বর্ধমান কার্জন গেট সংলগ্ন ম্যান্ডেলা পার্কের সামনে একটি ক্যাম্প করে এইডস সম্পর্কে মানুষকে সচেতন করা হয়। কিভাবে কোনো মানুষ এইচআইভি পজিটিভ আক্রান্ত হন এবং তা থেকে কিভাবে প্রতিকার পাওয়া যাবে সেই সম্পর্কে প্রচার চালানো হয়। এদিন একটি পথনাটিকার মধ্যে দিয়ে পথ চলতি মানুষদের সচেতন করা হয়। আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা বর্ধমানের কার্জন গেট চত্বরের সামনে ম্যান্ডেলা পার্কের সামনে এই স্টল করা হয়েছে ওয়ার্ল্ড এইডস ডে উপলক্ষে। এবং এই ওয়ার্ল্ড এইডস উপলক্ষে আমাদের জনগণের কাছে এই বার্তা যে আসুন আমরা সংঘবদ্ধ হয়ে প্রত্যেকটা মানুষের হাতে হাত মিলিয়ে আমরা এইচআইভি মুক্ত সমাজ গড়ে তুলবো এবং এইচআইভিকে আমরা চিরতরে এই দেশ থেকে বিদায় জানাবো। কতগুলো ক্যাম্প করা হয়েছে আপনাদের তরফ থেকে? আমাদের তরফ থেকে আপাতত এইখানে একটা করা হয়েছে। এছাড়াও আমরা বর্ধমানের কার্জন গেট স্থলে একটি পথনাটিকার একটা আয়োজন করেছি। সেই পথনাটিকার মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই যে এইচআইভি কীভাবে হয়, কীভাবে হয় না এবং এর থেকে প্রতিকারের উপায়গুলি এই নাটকের মাধ্যমে তুলে ধরা হবে। এছাড়াও আমাদের স্টেশনের সামনে এই পথনাটিকার আয়োজন করা হবে এবং এই পথনাটিকার মাধ্যমে স্টেশনের যে সমস্ত স্কাপুলার আছে, যে সমস্ত টোটো চালক আছে তাদের কাছে আমাদের এই বার্তাটা তুলে ধরা হবে যে এইচআইভি মুক্ত সমাজ আমাদেরকে গড়ে তুলতে হবে, তার জন্য আমাদেরকে দৃঢ় অঙ্গীকার বদ্ধ হতে হবে। কাউকে ভয় দেখিয়ে নয় কিংবা জোর করেও নয়। বর্ধমান থেকে সুমিত ভগতের রিপোর্ট, আনন্দ বার্তা। নজর রাখবো পরবর্তী খবরে। প্রণয়ের সম্পর্ক মেনে নিতে না পারায় ইলামবাজারের ঘুড়ির সাথে শেখ মনিরুল নামে বছর ২৪ এক যুবককে বিষ পান করিয়ে হত্যার অভিযোগ উঠল প্রেমিকার পরিবারের লোকজনের বিরুদ্ধে। পূর্ব বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় ওই যুবকের। মেয়ের সাথে পাশের পাড়ার যুবকের প্রণয়ের সম্পর্ক মেনে নিতে না পারায় বাড়িতে ডেকে সেই যুবককে বিষ পান করে হত্যার অভিযোগ উঠল প্রেমিকার পরিবারের লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের ইছাপুর ইসলামবাজার ঘুড়ির সাথে। মৃতের নাম শেখ মনিরুল, বয়স ২৪ বছর। মৃতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ, পাশের পাড়ার এক যুবতীর সাথে দীর্ঘদিন ধরেই মনিরুলের প্রণয়ের সম্পর্ক ছিল, কিন্তু যুবতীর পরিবার সেই সম্পর্ক মেনে নিতে না পারায় বারবার ওই যুবককে খুনের হুমকি দিত। অভিযোগ, ওই যুবককে বাড়িতে ডেকে বিষ পান করিয়ে দেন যুবতীর পরিবার। এরপর তাকে আশঙ্কাজনক অবস্থায় পূর্ব বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। শুক্রবার ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হলে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। আমার সম্বন্ধে হিরকের মেয়েকে ভালোবাসত, ঠিক আছে, দীর্ঘদিন ধরে হিরক খুব অশান্তি তৈরি করছিল। অশান্তি তৈরি করাকালীন আমার সম্বন্ধে ওখানে কাজ করত, কাজ করাকালীন একে ভয় ধারণার সৃষ্টি করাকালীন একে বলে মারবো ধরবো, বাবাদা পরে কেস করবো,
হ্যাঁ যে সের কথা বলবো না, এরকম একটা ভয় ধরা, ভয় ধরি যার জীবনটা হারানোর মূল দায়িত্ব হয়েছে হিরক এবং সবের সবের ছেলে খোকা, তারপরে হিরক আছে, হিরকের মেয়ে আছে ছোটন বলে মেয়েটার চাচা বেটে, হ্যাঁ ওদের জন্য বৃষ্টিটা খেয়েছে আর ওরাই বৃষ্টি ফলছে। কতদিনকার রিলেশন ছিল এটা? মোটামুটি কিছু না হলো বর্ষখানে বেটে ওর মা বাপ সবাই জানত। এটা কি ভাব ভালোবাসা? হ্যাঁ ভাব ভালোবাসা হয়েছিল। মেয়েটাকে নিয়ে চলে গেছিল, মেয়েটাকে নিয়ে চলে গেছিল চেন্নাই। চেন্নাই থেকে আমরা নিয়ে এলাম, আমাদের পরিবহন দিয়ে আনা করাইল, পরিবহন দিয়ে আনা করানোর পরে এই ঝামেলাটা সৃষ্টি করে ওরা। এর সাথে কি বিয়ে হয়েছিল? না বিয়ে হয়নি, মেয়েটা ওরা বলে হ্যাঁ আমরা পরে বিয়ে দিবো, তাহলে এনে দাও। ওইখানে এনে দিলাম, থানাতে ফয়সলা হয়েছিল, এলাম তারা বড়বাবু জানতো ওখানে থেকে ফয়সলা করা। কি পাশাপাশি বাড়ি? না পাশাপাশি বলতে ইপাড়া উপাড়া বাড়ি। তুমি ওর সঙ্গে কথা বলছো, হ্যাঁ তোমাকে মারবো ধরবো, আমাকে ডাক করেছে অনেকবার, আমি হাটতলাতে অনেকবার বকেছি। আমরা চাইছি ওদের শাস্তি জানানো হয়েছিল, আমার থানা জানিয়ে তারপর এখানে এসেছি। ওদের বাড়ির লোক কি পলাতক না আছে? না ওদের বাড়ির লোক সব আছে, আজকে আবার হুমকি দিয়েছে যে তোমাদের হাত পা ভেঙে দেবে। মেয়েটার নানা, ওর নাম হচ্ছে সবে, ও হাটতলাতে হুমকি দিয়েছে যে আপনাদেরকে মেরে হাত পা ভেঙে দেবে যদি কেস করা হয়। যদি কেস করা হয় আপনাকে কেসের মাধ্যমে যাবেন? হ্যাঁ আমি কেস করব। বর্তমান থেকে সুমিত ভগতের রিপোর্ট, আনন্দবার্তা। ফিরে এলাম বিরতির পর। বর্ধমান বোরহাট থেকে টিকরহাটগামী রাস্তায় পরিত্যক্ত অগ্নিদগ্ধ এক মোটর বাইককে কেন্দ্র করে ব্যাপক চঞ্চল্য ছড়িয়ে পড়ে শুক্রবার ভোরে। খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মোটর বাইকটি উদ্ধার করে নিয়ে যায়। পরিত্যক্ত অগ্নিদগ্ধ এক মোটর বাইককে কেন্দ্র করে ব্যাপক চঞ্চল্য ছড়িয়ে পড়ে শুক্রবার ভোরে। এদিন ভোরে মর্নিং ওয়াক করতে বেরিয়ে বোরহাট থেকে টিকরহাটগামী রাস্তায় অগ্নিদগ্ধ এক মোটর বাইক পড়ে থাকতে দেখেন এলাকাবাসীরা। এ বিষয়ে বর্ধমান থানায় খবর দেওয়া হলে বর্ধমান থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিত্যক্ত অগ্নিদগ্ধ মোটর বাইকটি উদ্ধার করে নিয়ে যায়। কে কি উদ্দেশ্যে মোটর বাইকটি ওই স্থানে ফেলে গেছে, কে কেন ওই মোটর বাইকটিতে অগ্নিসংযোগ করেছে, সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আজকে সকালে আমরা যখন মর্নিং ওয়াক করতে যাই তখন এই বোরহাট কালীতলা থেকে যে রাস্তাটা টিকরহাটের দিকে যাচ্ছে ওখানে দেখা গেল একটা বাইক অগ্নিদগ্ধ অবস্থায় পড়ে আছে। তো আমরা থানাকে খবর দিলাম, তারপর থানা থেকে এসে ওরা গাড়িটা দেখে ওরা তারপর নিয়ে গেল। কার গাড়ি না গাড়ি কিছু জানা গেছে? তো দাদা সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়, আমরা দেখলাম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এবার প্রশাসন নিয়ে গেছে, এবার তারা এবার তদন্ত করে দেখুক যে গাড়িটা কার বা কি। এর আগে কি এমনি কোনোদিন হয়েছে বোরহাটে? না এরকম গাড়ি পুড়িয়ে দেওয়া এ ধরনের ঘটনা কিন্তু আমরা দেখিনি। কি মনে করছেন, কিছু সন্দেহ এখন হয়তো হতে পারে, কারোর সঙ্গে কারো কোনো অশান্তির ব্যাপার হতে পারে বা বদমাশি করেও গাড়ি আগুন লাগিয়ে দিতে পারে, এটা সবটাই অনুমানের ভিত্তি। প্রশাসন যখন ব্যাপারটা দেখছে আমরা নিশ্চয়ই আশা করবো যে নিরবের সময় তদন্ত হবে এবং গাড়িটা কে পুড়িয়েছে, নিশ্চয়ই অন্যায় কাজ করেছে, সেটা দোষী উপযুক্ত শাস্তি পাবে। বর্ধমান থেকে সুমিত ভগতের রিপোর্ট, আনন্দবার্তা। চোখ রাখবো পরবর্তী খবরে। পৌর উৎসবকে সামনে রেখে বর্ধমান পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে আন্তঃওয়ার্ড ফুটবল প্রতিযোগিতা। শুক্রবার বর্ধমান মেডিকেল মাঠে মুখোমুখি হয় 27 নম্বর ওয়ার্ড ও 29 নম্বর ওয়ার্ড, জয়লাভ করে 27 নম্বর ওয়ার্ড। আসন্ন বর্ধমান পৌর উৎসবকে সামনে রেখে বর্ধমান পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে আন্তঃওয়ার্ড ফুটবল প্রতিযোগিতা। পৌরসভার 35টি ওয়ার্ডের 35টি টিম ও বর্ধমান পৌরসভায় কর্মরত কর্মীদের নিয়ে একটি টিম, মোট 36টি টিম অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। শুক্রবার বর্ধমান মেডিকেল মাঠে আয়োজিত প্রতিযোগিতায় মুখোমুখি হয় 27 নম্বর ওয়ার্ড ও 29 নম্বর ওয়ার্ড। এদিন 3-1 গোলে জয়লাভ করে 27 নম্বর ওয়ার্ড। উপস্থিত ছিলেন 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ বশির আহমেদ ও 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত প্রামাণিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এদিন উভয় দলের খেলোয়াড়দের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল নজরকাড়া। এদিন খেলা দেখতে বহু দর্শক মাঠে ভিড় জমান। বর্ধমান থেকে সমীর ভগতের রিপোর্ট, আনন্দবার্তা। খবর শেষ করার আগে নিউজ হেডলাইন আরো একবার। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে 36তম সমাবর্তন অনুষ্ঠান সম্পন্ন হলো শুক্রবার। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে সেরা ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। বাৎসরিক পুরস্কার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো শেহারা বাজার রহমানিয়া আলামিন মিশনে। ওয়ার্ল্ড এইডস ডেকে সামনে রেখে শুক্রবার বর্ধমান কার্জন গেট সংলগ্ন এলাকায় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ক্যাম্প করা হয়। না পাড়া ইলাম বাজারের ঘুড়ি সাথে শেখ মনিরুল নামে বছর ২৪ এক যুবককে হত্যার অভিযোগ উঠল। বর্ধমানের বোরহাট থেকে টিকরহাটগামী রাস্তায় পরিত্যক্ত অগ্নিদগ্ধ এক মোটরবাইককে কেন্দ্র করে ব্যাপক চঞ্চল্য ছড়িয়ে পড়ে শুক্রবার ভোরে। পৌর উৎসবকে সামনে রেখে বর্ধমান পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে আন্তঃওয়ার্ড ফুটবল প্রতিযোগিতা। এখনকার মতো খবর এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য শুধুমাত্র চোখ রাখুন আনন্দবার্তায়। আপনারা দেখছেন আনন্দবার্তা, আমরা নিরপেক্ষ নই, মানুষের সাথে, সমাজের পক্ষে। নমস্কার।